Welcome to reality. Welcome to eTouch English Point. Welcome to the world of English Basic Grammar. My dear students, I promised you that we should learn English Basic Grammar perfectly, mindfully, following the every steps one after another. That's why in my previous video on English Basic Grammar, I had already discussed English alphabet, vowels, consonants, semi-vowels, and sound of vowels. There, I had discussed on three vowels, A, E, I. Now, today, we are going through O and U. তো আমার স্নেহের ছাত্রছাত্রীরা, তোমরা জানো ভাওয়েল ছাড়া যেখানে আমাদের অভিব্যক্তি প্রকাশের জন্য ন্যূনতম একটা ওয়ার্ড তৈরি করা সম্ভব নয়, সেই ভাওয়েলকে আমাদেরকে ভালো করে জানতে হবে। আমি প্রিভিয়াস ক্লাসে তোমাদেরকে বলেছিলাম ভাওয়েল ইজ দ্য হার্ট অফ আ ওয়ার্ড। হার্ট ছাড়া একটা হিউম্যান বিইং, একটি মানুষের যেমন কোনো ভ্যালু নাই, তেমনি ভাওয়েল ছাড়া একটা ওয়ার্ডের কোনো ভ্যালু নেই। ইনফ্যাক্ট এক্সিস্টেন্সই নেই। দ্যার ইজ নো এক্সিস্টেন্স of a word without a vowel. So sound of vowels কে আমাদেরকে খুব পারফেক্টলি জানতে হবে। That's why আমি A, E, I তিনটা ভাওয়েলের উপর তোমাদেরকে অলরেডি ডিসকাস করেছিলাম। আজকে আমরা O এবং U এই দুই ভাওয়েল লেটারকে নিয়ে আলোচনা করব। ফার্স্ট অফ অল দেখো O ভাওয়েল লেটারের সাউন্ড হয় তিন প্রকার। অ, দেন U and O. O দিয়ে সাউন্ড অনেক ক্ষেত্রে দেখতে পাবে COT cot, COT cot, LOT lot, HOT hot। এই প্রত্যেক ক্ষেত্রে দেখো কনসোনেন্ট সাউন্ড আমি পাচ্ছি সি এর জন্য ক, টি এর জন্য ট, বাট ক অট এই অ সাউন্ড আসছে ওর জন্য। আমরা বর্ণ বিশ্লেষণ করলে যেভাবে বর্ণগুলোকে আমরা সেপারেটলি পাই, এখানেও দেখতে পাচ্ছি ওর জন্য অ সাউন্ড আসছে। একইভাবে হটের ক্ষেত্রেও পাবে। নেক্সট দেখো উ, যে সমস্ত ওয়ার্ড এর মধ্যস্থলে বা ওয়ার্ডের মধ্যস্থিত দুটো ও থাকে, ডাবল ও থাকে, সেক্ষেত্রে সাউন্ডটা উ হয়। যেমন দেখো বি ডাবল ওকে বুক, টি ডাবল ওকে টুক, L double okay look, SH double okay সুক। এরকম এক্ষেত্রে দেখো ডাবল ও এর জন্য সাউন্ড আসছে উ, বি এর জন্য ব, ডাবল ওর জন্য উ, কে এর জন্য ক, সো বুক। এইভাবেই ওয়ার্ড ফরমেশন হয়। আমরা অলরেডি কিছু কিছু শিখেছি, তো আজকে বাকিগুলো শিখছি। নেক্সট দেখো ও সাউন্ডটা কোন কোন ক্ষেত্রে পাবো? OVAL ওভাল, OVEL ওভেল, দেখো ওভাল, ওভেন, অরেঞ্জ, এরকম। তো আমাদেরকে এই সাউন্ডগুলো ক্লিয়ার করতে হবে। এই ওর জন্য এখানে ও সাউন্ড আসছে ওভাল, এখানেও ওর জন্য ও সাউন্ড আসছে ওভেন, এখানেও ওর জন্য ও সাউন্ড আসছে অরেঞ্জ। সো আমরা সাউন্ড অফ ভাওয়েলসটা মোটামুটি শিখে নিলাম। এবার কোন একটা প্যারাগ্রাফ বা প্যাসেজ যখন পড়বো, তখন কোন একটি ওয়ার্ডের মধ্যেকার যে ভাওয়েলটি থাকবে, সেই ভাওয়েল অনুযায়ী সাউন্ড কি হতে পারে গেস করে নিয়ে আমাকে ওয়ার্ডের সাউন্ড ফিক্স করতে হবে। তো বন্ধুরা, আমরা সাউন্ড অফ ভাওয়েল শিখলাম। এরপর আমরা ভাওয়েল সহযোগে কিভাবে ওয়ার্ড ফরমেশন হয় সেই স্টাইলটা বা প্যাটার্নটা শিখবো। আমরা জানি যে ভাওয়েল ছাড়া ন্যূনতম একটি ওয়ার্ডও গঠন করা সম্ভব নয়।
কেউ থাক আর না থাকুক, অ্যাটলিস্ট একটা ভাওয়েল দিয়ে আমি কিন্তু একটি ওয়ার্ড গঠন করতে পারি, কিন্তু ভাওয়েল ছাড়া ওয়ার্ড নৈবচ, কোনোভাবেই সম্ভব নয়। দেখো, আমি শুধুমাত্র অনলি ভাওয়েল, একটা ভাওয়েল দিয়ে আমি একটি ওয়ার্ড তৈরি করতে পারি। সেটা কি? এ একটি ভাওয়েল, আবার এ মানে হচ্ছে একটি। সো এখানে এ কিন্তু কোনো ভাওয়েল নয়, এখানে একে আমি ওয়ার্ড বলবো, তাই তো? আবার দেখো, আই মানে কি? আমি। তো এখানে আই কেবলমাত্র একটা ভাওয়েল নয়, এখানে আই একটি ওয়ার্ড। এই ধরনের ওয়ার্ডকে আমরা বলি ওয়ান লেটার ওয়ার্ড, এক বর্ণ বিশিষ্ট শব্দ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, কেবলমাত্র একটি ভাওয়েল দিয়েও আমি একটি ওয়ার্ড তৈরি করতে পারছি যেখানে কোনো কনসোনেন্ট নাই। কিন্তু হাজারো কনসোনেন্ট থাক, একটি ভাওয়েল না থাকলে ওয়ার্ড ফরমেশন সম্ভব নয়। দেখো, এ টি, সি এ টি, আমরা জানি সি কনসোনেন্টের সাউন্ড ক, টি কনসোনেন্টের সাউন্ড চ। এখানে এই এর জন্য সাউন্ড আসছে অ্যা। আমরা আগে জেনেছি যে এ সাউন্ড অ হয়, আ হয়, অ্যা হয়, তো এখানে সাউন্ড আসছে অ্যা। সি এন্ড টি এই দুই কনসোনেন্টের মাঝখানে এ বসে সাউন্ডটা তৈরি করলো অ্যা। আবার এই এটাকে রিপ্লেস করে আমি যদি ও করে দিই, তাহলে কি হয়ে গেল? একটু আগে দেখলাম আমরা ওই সাউন্ড অ হয়, তাহলে ক যুক্ত অ, কট। ক যুক্ত অ যুক্ত ট, কট। তাহলে দেখো, জাস্ট ভাওয়েল লেটারের ইউসেজ অনুযায়ী বা ডিফারেন্স অনুযায়ী কিভাবে সাউন্ড চেঞ্জ হচ্ছে, ডিফারেন্ট ওয়ার্ড তৈরি হয়ে যাচ্ছে। সি এটি ক্যাট, ওয়্যারাজ সি ও টি কট, ক্যাট বিড়াল, কট খাটিয়ে। তো এইভাবেই ওয়ার্ড ফরমেশন হয়। তো বন্ধুরা, ওয়ার্ড এর ডেফিনিশন আমরা কি ঠিক করব? যখন কতগুলি লেটার বা বর্ণ পাশাপাশি বসে একটি সুনির্দিষ্ট অর্থ প্রকাশ করে, যখন কতগুলি লেটার বা বর্ণ পাশাপাশি বসে একটি সুনির্দিষ্ট অর্থ প্রকাশ করে, তাকে ওয়ার্ড বা শব্দ বলে। ওয়ার্ড বা শব্দ গঠনের মূল শর্তই হলো ন্যূনতম মিনিমাম একটি ভাওয়েল লেটার প্রয়োজন। এবার এত পরিশ্রম, এত কালচার কিসের জন্য? একটা ওয়ার্ড তৈরি করার জন্য, যে ওয়ার্ড দিয়ে আমরা আমাদের মানব মনের যে অভিব্যক্তিগুলো প্রকাশ করতে পারবো। সেন্টেন্স বা বাক্য হোক বা না হোক, অ্যাটলিস্ট একটা ওয়ার্ড দিয়েও কিন্তু আমরা মানব মনের অভিব্যক্তিটা প্রকাশ করতে পারবো। তো সেই ওয়ার্ড ফরমেশন হলো। এবার সেই রকমই কিছু কিছু ওয়ার্ড আছে যে ওয়ার্ডগুলি পাশাপাশি বসিয়ে আমরা সেন্টেন্স তৈরি করতে পারি। সেই বিষয়ে আমি বিশদে পরে আলোচনা করব, কিন্তু সেন্টেন্স তৈরির আগে দেখো, এই ওয়ার্ডের মতোই আরেকটি বিশেষ পার্ট আছে, টপিক আছে, যাকে আমরা ফ্রেজ বলি, শব্দগুচ্ছ। ফ্রেজ বা শব্দগুচ্ছ, অন্যদিকে সেন্টেন্স বা বাক্য, এই দুইয়ের মধ্যে কিছুটা সিমিলারিটি। তো বন্ধুরা, এই ওয়ার্ড এন্ড ফ্রেজ পাশাপাশি সহাবস্থান করে। এই দুটি শেখার পর এবার আমাদের মধ্যে এই ক্যাপাবিলিটি এসে গেল যে আমরা এই ওয়ার্ড এন্ড ফ্রেজ এর ব্যবহারের মধ্য দিয়ে, সুষ্ঠু সহাবস্থানের মধ্য দিয়ে মনের ভাবকে আরেকটু ভালো করে প্রকাশ করতে পারবো। আর যখনই তা পারবো, তখনই আমরা সেন্টেন্স তৈরি করতে সক্ষম হব। তো ফ্রেন্ডস, মাই ডিয়ার স্টুডেন্টস, নেক্সট ক্লাসে, ইংলিশ বেসিক গ্রামার স্পেশাল নেক্সট ক্লাসে আমি তোমাদেরকে সেন্টেন্স, স্পিচ, তার ভেরিয়াস পার্টস অফ স্পিচ নিয়ে ডিটেলসে আলোচনা করব। অবভিয়াসলি অনেকগুলি ভিডিওতে স্টেপ বাই স্টেপ আমি তোমাদেরকে সেগুলি ক্ল্যারিফাই করে দেব। আশা করছি এই ক্লাস, এই লেসন তোমাদের কাছে অনেকটাই বেনিফিশিয়াল হবে। তোমরা রেগুলার বেসিসে এই ইংলিশ বেসিক গ্রামার স্পেশাল ক্লাসটিকে ফলো করো এবং অবভিয়াসলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আশা করি তোমার মতো আরও 5 জন, 7 জন, 500 জন, 1000 জন, 5000 জন স্টুডেন্টসের উপকার হবে। তো ভালো থেকো, স্টে টিউনড, স্টে ব্লেসড।